বন্ধুরা এই লোকটার মাথায় চুল নেই বলে তার অফিসের সবাই তাকে নিয়ে অনেক বেশি হাসি ঠাট্টা করে এবং সবাই তাকে টাকলা বলে ডাকে। এর ফলে লোকটা অনেক কষ্ট পায় এবং কি করবে বুঝতে না পেরে কান্না করতে করতে চলে যায় একটি সেলুনের মধ্যে। তখন সেলুনের লোকটি তাকে সান্ত্বনা দিয়ে বলে যে আরে ভাই আমি থাকতে আপনি কোনো চিন্তাই করবেন না, আমি আপনার মাথায় এমন চুল লাগিয়ে দিব যে কেউ বুঝতেই পারবে না এটা আসল নাকি নকল। বন্ধুরা অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। তোরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আরে ওয়াও, নকল চুল লাগানোর পর তো আমাকে একদম হিরোর মতো লাগতেছে। এখন তো অফিসে কেউ আমাকে আর টাকলা বলে ডাকবে না।